আজ প্রায় বছর 5 পর স্কুলে গেলাম। গিয়ে দেখলাম সমস্ত কিছু বদলে গেছে। বর্ষাকালে স্কুলের ভেতরে আগে হাঁটু অবধি জল জমতো, এখন সেখানে ঢালাই দিয়ে খানিকটা উঁচু করে দেওয়া হয়েছে যাতে জল না জমতে পারে। ভেতরের ফাঁকা জায়গাটাতে, অর্থাৎ একতলার যে উঠোন, সেখানে বাস্তুতন্ত্র তৈরি করা হয়েছে আর বৃষ্টির জল সংরক্ষণ করার জন্য ব্যবস্থা করা হয়েছে। দেওয়ালে দেওয়ালে সব মহান মানুষদের হাতে আঁকা ছবিগুলো সব আমাদের স্কুলের বর্তমান ছাত্রীরাই এঁকেছে। ক্লাসরুমগুলোর ভিতরে বিভিন্ন বিষয়ের ছবি আঁকা, নতুন করে রং করানো। করিডোরে কত রকমের সব হ্যাঙ্গিং গাছ লাগানো হয়েছে, সমস্ত গাছে ছাত্রীরাই জল দেয়। একতলার সিঁড়ি পুরোটা 12 মাসের নাম, আর বাকি সিঁড়িগুলো সব জটিল অঙ্কের ফর্মুলা দিয়ে সেজে উঠেছে। স্কুলের ছাদে বিভিন্ন রকমের সবজির চাষ, যেগুলো কিনা মিড ডে মিলে ব্যবহার করা হয়। ভাঙাচোরা জানলাগুলো এখন সব নতুন। স্কুলের সাথে যে হস্টেলটা ছিল, সেখানে কত সব নতুন নতুন ছাত্রীরা এসেছে। ফিজিক্সের ল্যাব এখন ইনস্ট্রুমেন্টে ভরপুর। পুরো স্কুলটা এখন নতুন করে সেজে উঠেছে। ভালো লাগলো স্কুলের সামনে পুরনো ফুচকা কাকুকে দেখে। কাকু এখনো একই রকমের আছে। পুরনো সব স্কুলে কাটানো দিনগুলোর কথা খুব মনে পড়ছিল ক্লাস শেষে সাহেব কাকুর ঘন্টার আওয়াজ আর বিশাখা মাসির আদরের কথা। আমাদের স্কুলের প্রত্যেক কজন দিদি ভীষণ স্নেহময়ী ছিলেন। আর সব থেকে বেশি মনে পড়ছিল বড়দির কথা, যাকে ছাড়া হয়তো এত সুন্দর করে সেজে ওঠা স্কুলটা কখনো সম্ভবই হতো না। বড়দি আমাদের শিখিয়েছেন কিভাবে শিরদাঁড়া সোজা করে বাঁচতে হয়, কিভাবে জীবনের প্রত্যেকটা মুহূর্তের আনন্দকে নিংড়ে নিতে হয়। বড়দি আমাদের ফিজিক্স নিতেন। ক্লাস 10 পর সৌভাগ্যবশত 11-12-এও ওনার কটা ক্লাস আমরা করতে পেরেছিলাম। আসলে সবার জীবনে যেমন আইডল থাকে, আমার জীবনে তেমন বড়দি। পুরনো সব কথা মনে করতে করতে মনে হলো আমিও তো অনেকটা বদলেছি। লড়তে শিখেছি, বুঝতে শিখেছি, আরও শিখছি। পুরনো সব বন্ধুদের সাথে তেমন যোগাযোগও আর নেই, হাতে গোনা কয়েকজন ছাড়া। আসলে কিছু বদল জীবনে খুব দরকার হয়, আর এই বদলগুলো হয় বলেই হয়তো জীবনটা সুন্দর হয়ে ওঠে। সময় বদলায়, মানুষ বদলায়, স্থান বদলায়, আর সাথে সাথে পরিবেশটাও বদলায়। আশা রাখি আগামী দিনে মানুষের ভাবনাতেও এভাবেই বিকাশ দেখা